আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই এক্সজিও গাড়ি খুঁজছিলেন নিউ শেপের। তো তাদের জন্য নিয়ে এসেছি এক্সজিও 2013 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তীতে গাড়ির আপডেটগুলো পেয়ে যাবেন। আজকে যে গাড়িটি নিয়ে এসেছি, গাড়িটি এখনও বাংলাদেশে কালার হয়নি। গাড়িটির যা আছে A to Z সব অরিজিনাল। সামনে দুইটা হেডলাইট, গ্রিল, সব কিছু গাড়ির সাথেই জাপান থেকে যেভাবে আসছে ওইভাবেই। গাড়িটি খুবই শৌখিন একজন মানুষ ইউজ করেছেন, তিনি নিজে গাড়িটি ড্রাইভ করেছেন। দেখুন চাকার কন্ডিশনটা, যে চাকাগুলো যে অবস্থায় আছে, 4টি চাকা এখনও 60 থেকে 70,000 কিলো আপনারা ড্রাইভ করতে পারবেন। এটা নিউ শেপের গাড়ি, নন হাইব্রিড, তেলের গাড়ি, সিএনজি কনভার্সন করা। ইন্টেরিয়রটা বিস্কিট কালার এবং দেখুন পায়ের নিচে চমৎকার একটি লাইট লাগানো আছে। এটা হচ্ছে শৌখিন মানুষের রুচির আভিজাত্য, রুচির বহিঃপ্রকাশ। দেখুন লেদারের সিট কভার লাগানো আছে। ইন্টেরিয়রটা খুবই ফ্রেশ এবং দরজার বিটগুলো যদি দেখায় আপনাদেরকে, বিটগুলো অরিজিনাল ক্রসগুলো রয়েছে গাড়িটিতে। গাড়িটি ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট এবং পেছনের দরজার জাপানি ক্রসগুলো পেয়ে যাবেন আপনারা গাড়িতেই, এবং লেদারের সিট কভার লাগানো, সাথে সুন্দর দুটি কুশন এবং একটি টিস্যু বক্সও পেয়ে যাচ্ছেন। এক কথায় গাড়িটি খুবই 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 চমৎকার কন্ডিশনে আছে। আসলে এক্সিও গাড়ি, এত ফ্রেশ গাড়ি পাওয়া সো টাফ। দেখুন এই চাকাটার কন্ডিশনও দেখুন। আপনারা যারা এক্সিও গাড়ি খুঁজেছেন, আশা করি আপনারা এই গাড়িটি দেখলে অবশ্যই পছন্দ হবে এবং 100% পছন্দ হবেই আপনাদের এই গাড়িটি দেখলে। দেখুন নাম্বার প্লেটটা কতটা ফ্রেশ, পিছনের গ্লাসটা অরিজিনাল, সামনের গ্লাসটা অরিজিনাল, দুটো ব্যাকলাইট গাড়ির সাথেই। এই জায়গাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটাই 4টি চাকা সবগুলোই ফ্রেশ। দেখুন দরজার সাইডগুলো দেখিয়ে দিচ্ছি, এবার আপনারা আমার ভিডিওর মাধ্যমে 80% ধারণা নিতে পারবেন। বাকি 20% আপনারা এসে ফিজিক্যালি গাড়ি দেখে দেন তারপরে নিতে হবে। আর আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষে আমি গাড়িটির দাম এবং কাগজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। দেখুন সামনের দরজাটি, এটাও খুবই ফ্রেশ এবং বাম পাশেও সুন্দর একটি লাইট লাগানো আছে। অরিজিনাল সব স্টিকারগুলো এখনও গাড়িতেই আছে। হ্যাঁ, গাড়িটি হচ্ছে সম্পূর্ণ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। গাড়িটিতে আপনারা এনি টাইম নাম ট্রান্সফার করে নিতে পারবেন। আর গাড়িটির আস্কিং মূল্য চাওয়া হচ্ছে অনলি 17,60,000 টাকা। 17,60,000 টাকা আস্কিং প্রাইস। আপনারা ভিডিওর উপরে দেওয়া মোবাইল নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত আলোচনা করতে পারবেন। গাড়িটি দেখতে হলে অবশ্যই আপনাদেরকে ফার্ম গেটে আসতে হবে। ফার্ম গেটে এসে গাড়ি দেখে দেন দামাদামি করে কিনতে পারবেন। দেখুন গাড়ির সাথে গাড়ি ফ্রি, ছোট্ট একটি গাড়ির ভিতরে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।